হাই বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এই যে পেছনে সিম্বা আছে, জামা কাপড় তুলতে এসেছিলাম ছাদে। আজকে সকাল থেকে আপনাদের ব্লগিং করতে পারিনি। আর এখন প্রায় বাজে 6:30। ওই যে ওপর নিয়ে এসেছি, ওপরে বাকি চুল যদি করে। আর নিচে যাব, দুটো বাসন আছে রান্নাঘরে, বাসন ধুবো। ধোয়ার পর চা করবো, একটু চা খাবো, তারপর সন্ধ্যে দেবো। ওই যে বসে আছে মহারাজা আজকে মাটন ভাত খেয়েছে। ওর জন্য প্রচুর আজকে বকা খেয়েছি ওর বাবা থেকে। এবারে একটুখানি মাটন দিয়ে দিয়েছি, তার জন্য বকা খেয়েছি। মাটন কেন ঝোল দিয়ে দিলে খেতে? আরে ও কি খেতে ভালোবাসে না? ওর কি ইচ্ছে করে না একটু ভালো মন্দ একটু খাই? বলুন তো, শুধু একই চিকেন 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 শুধু খেতে থাকে। আজকে ওকে মাটন দিয়ে দিয়েছি, তার জন্য ও বকা খেয়েছি ওর বাবা থেকে। বলুন, আপনারাই কমেন্ট করুন তোদের বন্ধুরা, কি ওকে মাটন দেওয়া কি আমার ভুল হলো? আর আসছে আজকে মাটন ভাত খেয়ে মাকে ভুলতে পারবে না, তার জন্য আমি বোকা খেলাম। মাটন ভাত খেয়েছে আজকে সিম্বা, এই লাইভ প্রথম খেলো। সবাই সিম্বার জন্য শর্ট দেখতে ভালোবাসেন কেন? ভিডিওর মধ্যে আপনারা কেন ভালো লাগে না? আপনাদের ভিডিও আসবে, দেখেছেন ফল রাখা আছে, ওখান থেকে ফল চুরি করতে। ব্রেকিং নিউজ, আচ্ছা সরি, ব্রেকিং নিউজ, সিম্বা ফল কালকে কি চুরি করেছিল জানো? আর আজকে ফল চুরি করছে। চলো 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 চলো, খুঁজে চলো চলো, দাদা কোথায় লুকিয়ে আছে? তোমাকে খুঁজে বের করতে হবে। কোথায় দাদা? কোথায়? না এখানে নেই তো, কোথায়? কই দাদা? কই দাদা? দাদা কই? বাথরুমে লুকিয়ে ছিল। হ্যাঁ, খবর কাগজ নিয়ে চলে এসেছিস? পটি করেছে? I feel nauseous, believe me. Never had a lot of shit come easy. Had to work hard, struggle just to be me. Had to rise up just so they could see me. Did what I had to do just to feed me, and what was left over I put towards my dreaming. But the only thing in life that has meaning are the things you gotta work for, believe me. Take into your hands a plan, your own hands can land your own brand. And damn, I feel like no one takes accountability. They want the credibility, convincingly unwilling to put in the hours it takes to get some power. Don't get sour, take a cold shower, scream until you're louder, work until you're prouder, and all the doubters, they're just young downers. I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm off at these fucking clowns who were all taught they deserve it now. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown. I'm just telling you to fight for your dreams, but it's not what it seems. Man, it's hard to be seen when everybody wants to be king. Yeah, they all wanna ring. Yeah, we all wanna be free. So show me what you got, what you bring, how you fight in the ring, how you take a fucking swing. Do you got heart? Are you mean? Got some scars, got some needs. Are you willing to go bleed? I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm off at these fucking clowns who were all taught they deserve it now. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till গুড নাইট বলে দাও, কালকে আবার দেখা হবে। বাবা, ও বাবা রে, ওড়নাটা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেল। সিম্বা সিম্বা আগে দেখো, এদিকে তাকা, দেখেছো দেখেছো? ঠিক আছে নে নে, ঠিক আছে বন্ধুরা, শুভরাত্রি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালকে আবার দেখা হবে। গুড নাইট, টাটা টাটা।